হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু এডুকেশন ইনস্ট্রাক্টর। আলোচনা করব একটি প্যারাগ্রাফ রাইটিং নিয়ে। রাইট এ প্যারাগ্রাফ অন ঢাকা মেট্রো রেল। ঢাকা মেট্রো রেলের উপর একটি অনুচ্ছেদ লেখো। নাও লেটস স্টার্ট। টাইটেল: ঢাকা মেট্রো রেল। মেট্রো রেল ইজ ওয়ান অফ দ্য ফাস্টেস্ট মডার্ন রেলওয়ে ট্রান্সপোর্ট সিস্টেম। মেট্রো রেল একটি দ্রুততম আধুনিক রেল পরিবহন ব্যবস্থা। Dhaka Metro Rail is a planned mass transit solution for the rapidly growing city of Dhaka, Bangladesh. ঢাকা মেট্রো রেল বাংলাদেশের দ্রুত বর্ধনশীল শহর ঢাকার জন্য একটি সুপরিকল্পিত গণপরিবহন সমাধান। It aims to provide a modern and efficient mode of transportation to alleviate the city's severe traffic congestion and air pollution problems. এটি শহরের তীব্র যানজট এবং বায়ু দূষণ সমস্যা দূর করতে একটি আধুনিক এবং সুদক্ষ পরিবহন মাধ্যম প্রদান করতে উদ্দেশ্য করে। The construction work began in 2016 with financial assistance from the Japan International Cooperation Agency. জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সির আর্থিক সাহায্যের দ্বারা 2016 সালে নির্মাণ কার্য শুরু হয়েছিল। এই জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সির সংক্ষিপ্ত রূপ হল জিকা। The first phase of the project was completed by 2022 with a length of 20 km with 16 stations connecting the northern and southern parts of the city. 16টি স্টেশন দিয়ে শহরের উত্তর ও দক্ষিণ অংশকে সংযুক্ত করে 20 কিলোমিটার দৈর্ঘ্যের সহিত প্রকল্পটির প্রথম ধাপ 2022 সালে সম্পূর্ণ হয়েছিল। The project is estimated to cost about TK 33,472 crore. প্রজেক্টটির আনুমানিক ব্যয় ধরা হয়েছে 33,472 কোটি টাকা। The remaining phases of the project are expected to be completed by 2023. প্রজেক্টের বাকি ধাপগুলি 2023 সালের মধ্যে সম্পূর্ণ হবে বলে আশা করা যায়। The project is also expected to have a positive impact on the economy, creating job opportunities and attracting foreign investment. প্রকল্পটি অর্থনীতিতে ইতিবাচক প্রভাব, কর্মসংস্থান সৃষ্টি, বিদেশি বিনিয়োগ আকর্ষণ করবে বলে আশা করা হচ্ছে। There have been concerns about the cost and feasibility of the project. প্রকল্পটির ব্যয় ও সম্ভাবনা নিয়ে শঙ্কা রয়েছে। However, the project is seen as a crucial step towards creating a modern and sustainable transportation system in the city. যাই হোক, শহরে একটি আধুনিক এবং স্থিতিশীল পরিবহন ব্যবস্থা তৈরি করার পক্ষে প্রকল্পটিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে দেখা যাচ্ছে। থ্যাংক ইউ এভরিওয়ান ভিডিওটি দেখার জন্য।